সবথেকে বাজে নেশা হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া। অন্যান্য নেশায় আসক্ত হলেও ছেড়ে দেয়া যায়, কিন্তু মানুষের প্রতি মানুষের মায়া যখন জন্মে যায় আর ছেড়ে দেওয়া যায় না। মায়া ছায়ার মতো পিছু হাঁটতে থাকে। মায়াকে যতই দূরে ঠেলে দিতে চাইবেন, মায়া আপনার সঙ্গী হয়ে থাকবে। মায়াকে কখনো ছেড়ে দেওয়া যায় না। মানুষের প্রতি মানুষের মায়া এতটাই খারাপ, দূরে ঠেলে দিলেও দূরে রাখা যায় না, অনেক কাছে চলে আসে। তাই